ভারতের চেরাপুঞ্জিতে টানা বৃষ্টি ও উজানের ঢলের কারণে সৃষ্ট আকস্মিক বন্যায় কুড়িগ্রাম, সুনামগঞ্জ ও শেরপুরে চরম ভোগান্তিতে লক্ষাধিক মানুষ। ঘরবাড়ি ডুবে যাওয়ার পাশাপাশি সড়ক তলিয়ে যাওয়ায় যোগাযোগ বিচ্ছিন্ন অনেক এলাকায়। আগামী দুদিনে বন্যা পরিস্থিতির আরও অবনতি হবে এমন আশঙ্কাই করছে পানি উন্নয়ন বোর্ড। এ নিয়ে কথা বলতে পরিবার থেকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন বুয়েটের বন্যা গবেষণা কেন্দ্রের অধ্যাপক ডক্টর সাইফুল ইসলাম। ডক্টর ইসলাম, আপনাকে স্বাগত জানাচ্ছি অনুষ্ঠানে। আশা করছি আপনি ভালো আছেন। কদিন আগেই বন্যা নিয়ে কথা হলো, আপনার সাথে কথা হলো, আবারও খুবই স্বল্প বিরতিতে আবার বন্যার প্রাদুর্ভাব। এটা কি কোনো বিশেষ কারণ আছে, নাকি এই সময় বন্যা হওয়ারই কথা ছিল? এই সময় বন্যা হওয়ারই কথা, এটা একটা স্বাভাবিক ঘটনা। তবে এবছর যেটা হচ্ছে যে একটু আগে বন্যা শুরু হয়েছে আর কি। আপনার প্রি মনসুন সিজনেই আমরা দেখেছি সিলেটে বন্যা, এবং এবছর যেটা ফোরকাস্ট হচ্ছে যে এখন পৃথিবীতে যে কন্ডিশনটা চলছে প্যাসিফিকে, পার্টিকুলারলি যেটাকে বলে লা নিনা, সেই কন্ডিশনে আমাদের এইদিকে ঝড় বৃষ্টি একটু বেশি হয়। এবং আপনি জানেন যে ভারতীয় আবহাওয়া অধিদপ্তর, যেটা আইএমডি, তারা ফোরকাস্ট করেছে যে এবছর বৃষ্টির পরিমাণটা বেশি হবে মনসুনে। এবং আমরা বিশ্বজুড়ে দেখছি যে আবহাওয়ার একটা পরিবর্তন হচ্ছে জলবায়ু পরিবর্তনের ফলে, যার ফলে আমরা ধরে নিচ্ছি যে এরকম এক্সট্রিম কন্ডিশন আমরা মনসুনে হয়তো আরো কয়েকবারই দেখবো। এই যে বন্যাটা হলো, আপনি যেটা বলছেন যে এই সময় বন্যা হওয়ারই কথা, কিন্তু এখন যেসব ভোগান্তির কথা বলছি, লক্ষাধিক মানুষের ভোগান্তি হচ্ছে, বাড়িঘর ডুবে যাচ্ছে, রাস্তাঘাট ভেঙে যাচ্ছে, তাহলে কি এমন আসলে ব্যবস্থা নেওয়া যেতে পারে কিনা কোনো, যাতে এই ভোগান্তিটা, দুর্ভোগটা কমানো যেতে পারে? সেই ব্যবস্থাগুলো কি করা যেতে পারে? হ্যাঁ, ব্যবস্থাগুলো করতে হবে। যেমন বন্যা আমরা এখন ব্যবস্থাপনা করি বা ফ্লাড ম্যানেজমেন্ট করি, যেখানে একটা হচ্ছে যে যে নদী নালা সেগুলি অনেকগুলি ভরে গিয়েছে, সেগুলি খনন করা। আর 2 নম্বর হচ্ছে বাঁধগুলিকে শক্তিশালী করা যেখানে আছে, এবং অনেক জায়গায় আপনার বাঁধকে আমাদের প্রোটেক্ট করতে হবে, এমব্যাঙ্কমেন্টকে অতিরিক্ত প্রোটেকশন দিয়ে, রিবেটমেন্ট বা গ্রোইন অন্যান্য স্ট্রাকচার দিয়ে। আর অনেক জায়গায় ম্যানেজ করতে হবে লিভিং উইথ ফ্লাড, লাইক আপনার সাইক্লোন, ফ্লাড শেল্টার বা এরকম সফট মেজার্স দিয়ে আমাদেরকে বন্যাকে করতে হবে। সব জায়গায় আপনি বাদ দিলে একদিকে যেমন নদীর নাব্যতাও নষ্ট হয়ে যাচ্ছে বা নদীর গতিপথ চেঞ্জ হয়ে যাচ্ছে, আবার অন্যদিকে দেখা যাবে যে সেটা অনেক কস্টলি হচ্ছে সেটা মেনটেন করা। তো গুরুত্বপূর্ণ স্থাপনাকে আমাদের বাদ দিয়ে রক্ষা করতে হবে, কিন্তু অন্যান্য যে মেজার্স গুলির কথা বললাম, বাড়িঘর গুলোকে উঁচু করা, ফ্ল্যাট শেল্টার তৈরি করা, অর্থাৎ বন্যার ব্যবস্থাপনা এবং আগাম সতর্কতা দেওয়া, রিলিফ দেওয়া কার্যক্রম। হ্যাঁ, এইভাবে আসলে বন্যার সাথে আমাদের আসলে টিকে থাকতে হবে। এবং বিশ্বজুড়ে এই জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী দেশগুলি, তাদেরকে আমাদের অনেকটা অ্যাডাপ্টেশনের সহযোগিতা দেওয়ার কথা, যেটা আমরা দেখছি না তেমন কোনো ফান্ড এখনো রিলিজ করা হয়েছে। এই যে রাস্তাঘাট ডুবে যাচ্ছে, মানুষের কষ্ট হচ্ছে, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, সড়ক ব্যবস্থাপনা বা সড়ক নির্মাণে কোনো নতুনত্ব আনা যেতে পারে কিনা? জি, আপনি সঠিক বলেছেন। আমরা এলজিডির সাথে একটি কাজও করেছি, যেটা হচ্ছে ক্লাইমেট রেজিলিয়েন্ট ইনফ্রাস্ট্রাকচার। এখন আমরা যে সড়কগুলি করছি সেগুলি একটু উঁচু হচ্ছে এবং তার স্লোপ একটু মজবুত হচ্ছে, এবং সেটাকে আমরা বন্যার সাথে আপনার ঝুঁকি চিন্তা করে আমাদেরকে তৈরি করতে হচ্ছে। এবং সেক্ষেত্রে আগের থেকে অনেক বেশি আমাদের ক্রস ড্রেনেজ স্ট্রাকচার, কালভার্ট বা অন্যান্য ব্রিজ বেশি দিতে হচ্ছে, কারণ এখন প্রতি বছরই দেখা যাচ্ছে পানি আসছে এবং এই রাস্তাগুলি ডুবে যাচ্ছে। এবং কনক্রিটের রাস্তা আমরা অনেক ক্ষেত্রেই দেখি যে এখন বেশি টেকসই। অনেক ক্ষেত্রে সাবমার্সিবল রোড, নিচু রোড দেওয়া উচিত যেখানে বেশি পানি প্রবাহিত হয়, এবং কনক্রিটের রোড, বিটুমিনাসের রোড আসলে পানিতে বেশি দিন টিকে না। তো ঝুঁকিপূর্ণ এরিয়া আসলে নানা রকম রোডের চেঞ্জ, স্লোপ এবং অ্যালাইনমেন্ট করতে হবে, এবং সেটাকে টিকে রাখতে হলে এখানে আমাদেরকে অতিরিক্ত পরিমাণ আসলে এখন ফসলেরও অনেক ক্ষতি হচ্ছে প্রতি বছর অনাকাঙ্ক্ষিত বন্যার কারণে। সেই দিকটাও বোধহয় গবেষকদের নজর দিতে হবে যে কম মেয়াদে যে ফসল দ্রুত যেটা ফসল ফলন দেবে সেটার দিকে নজর দেওয়া, অথবা যেটা আমরা প্রায় বলছি যে লবণ পানি সহিষ্ণু অথবা বন্যা সহিষ্ণু
শস্যের দিকে নজর দিতে হবে, এই জায়গাটা গবেষণা খুব জরুরি বোধহয় মনে হয়। হ্যাঁ, এই জায়গাটায় যে বন্যা সহিষ্ণু, তারপর খরা সহিষ্ণু, আর্লি ভ্যারাইটি, ইল্ড ভ্যারাইটিস, তো এইটা তো আছেই, তবে অ্যাডাপ্টেশন হ্যাজ এ লিমিট আর কি। আমরা এখন একটা টিপিং পয়েন্টে চলে যাচ্ছি, জি। একই ইয়ারে অনেকগুলি এক্সট্রিম ইভেন্ট দেখছি, সাইক্লোন, বন্যা, খরা এবং হ্যাঁ। সেই সাথে ফ্লাশ ফ্লাড। এই যে বিশ্বজুড়ে অস্থিরতা, সেক্ষেত্রে আসলে আমাদের কৃষিকে খাপ খাওয়ানো একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। অন দ্য আদার হ্যান্ড, আমাদের ঝুঁকি মোকাবেলায় অন্য যে টুলস গুলো আছে, যেমন ইন্স্যুরেন্স, হ্যাঁ, তারপরে পুনর্বাসন, তো এইগুলো তো আসলে এখন আমাদের অর্থ ব্যয় করতে হবে অ্যাজ এ অ্যাডাপ্টেশন মেজার্স। আমরা এভাবে এখন এই ঝুঁকির সাথে অভিযোজিত হতে হবে। ডক্টর সাইফুল ইসলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।